কেমন আছেন সবাই? আমি সুজন সরকার আছি আপনাদের সাথে। সো আজকের ভিডিওতে আমি যেটা আনবক্সিং করব এটা হচ্ছে Zoom H1 একটি ভয়েস রেকর্ডার। যারা ইউটিউবিং নিয়ে একটু সিরিয়াস অথবা ফ্রিল্যান্সিং নিয়ে একটু ভয়েস ওভার আর্টিস্ট যারা হতে চাচ্ছেন অথবা যারা মিউজিক করেন তারা অবশ্যই এই Zoom H1 এর নাম শুনেছেন। তো এটার প্রাইস পড়েছে 12,500 টাকা। চলো এটাকে আনবক্সিং করি। সো এটা 2 থেকে 3 দিনের মধ্যে এটা আমি ডেলিভারি পেয়ে যাই। এই যে দেখতেছেন প্যাকেজিংটা Zoom H1n। এটা হচ্ছে জুমের সবচেয়ে এন্ট্রি লেভেল মাইক্রোফোনটা। এটার সবচেয়ে ফিচার হচ্ছে এটা এক্সওয়াইজ মাইক ডিজাইন ক্যাপচার করতে পারে। এটার সাথে বিল্ট ইন দুটো মাইক্রোফোন আছে। তারপরে হচ্ছে এটাতে 1.25 ইঞ্চি একটা মনোক্রোম ডিসপ্লে আছে, যেটা সাদা কালারের একটা ডিসপ্লে। তারপরে মাইক্রো এসডি কার্ড, আপনি 32 জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড ভরতে পারবেন। সো এটার একটা খারাপ দিক হলো এটার হচ্ছে ব্যাটারি যেটা আছে, এটার সাথে দুইটা ট্রিপলের ব্যাটারি, রিমোটের ব্যাটারিগুলো আপনি ইউজ করতে হবে। আপনি এটাকে প্রায় 10 ঘন্টার মতো ব্যবহার করতে পারবেন। বক্সটা খোলার পরে প্রথমে দেখতে পাচ্ছেন একটি ইউজার ম্যানুয়াল, সাথে দুইটা ব্যাটারি, তারা মাইক্রোফোনের সাথে ব্যাটারি দিয়ে দিয়েছে। এই যে ম্যানুয়ালটা দেখতে পাচ্ছেন, এখানে কিভাবে করতে হয় আপনার সব কিছু এখানে দেওয়া আছে ম্যানুয়ালে। আপনারা চাইলে এটা পড়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একটা কালো কভারের ভিতরে, এটা হচ্ছে সেই মাইক্রোফোনটা। এখানে অনেক বড় দেখা গেল, এটা আসলে তেমন বড় না মাইক্রোফোনটা, মোটামুটি হ্যান্ডি মাইক্রোফোন, আপনার হাতে নিয়ে ব্যবহার করার জন্য উপযোগী। এই যে কালো ব্যাটারি লাগানোর পরে এই যে দেখবেন ডান পাশের দিকে একটি নিচের দিকে ধরে রাখবেন, যে চেপে ধরে রাখবেন, তাহলে এটা স্টার্ট হবে। চালু করে প্রথমে এটাকে ল্যাঙ্গুয়েজ যাবে, ল্যাঙ্গুয়েজে ইংলিশ দিবেন। তারপর ডেট অ্যান্ড টাইম সেট করতে যাচ্ছে। সো আপনি ডেটটা এখানে ডেটটা এবং টাইম, মান্থ এবং এভরিথিং সময়টা এটাকে সেট করে দিবেন। এই যে দেখুন প্রথমে আছে অডিও, লকআউট, লিমিটার, অটো লেভেল। সো অডিওতে আপনারা MP3 তারপরে ওয়েব ফরম্যাটে দুটা ফরম্যাটে আপনি রেকর্ড করতে পারবেন। লিমিটার, লকআউটে হচ্ছে আপনি 80 হার্জ থেকে 160 হার্জ পর্যন্ত লকআউট করতে পারবেন। তারপর লিমিটারে আপনারা লিমিট করতে পারবেন কত, -6 জিবির উপরে কোনো লিমিটার অন থাকলে -6 জিবির উপরে কোনো কিছু রেকর্ড হবে না। তারপর অটো লেভেল দিলে সব কিছু অটোমেটিকলি এটা সিঙ্ক্রোনাইজ করে নেবে। যখন আপনারা কোনো মিটিংয়ে থাকবেন এটা অটো অ্যাডজাস্ট করে ফেলবে মোবাইল ফোনের মতো। সো মাইক্রোফোনটির সাথে কোনো মাইক্রো এসডি কার্ড দেওয়া থাকে না। তো এই মাইক্রো এসডিটা আমি 32 জিবি মাইক্রো এসডি কিনেছি ট্রান্সটেকের স্টারটেক থেকে। চলুন এটাকে আমি মাইক্রো এসডি কার্ডটাকে এখানে কানেক্ট করি। সো আপনারা এখানে দেখুন লাইন ইনের মাধ্যমে আপনারা যে কোনো এক্সটার্নাল যে মাইক্রোফোনগুলো আছে আপনি ওইটাও ইউজ করতে পারবেন এটার সাথে। আপনি বিল্ট ইন মাইক্রোফোনটা ইউজ করতে না চাইলে আপনি এক্সটার্নাল যে কোনো একটা মাইক্রোফোন কিনে অথবা ল্যাভেলিয়ার মাইক্রোফোন কিনে আপনারা এখানে ইউজ করবেন। এখানে মাইক্রো এসডি কার্ডটা লাগিয়ে নেবেন। এই যে দেখুন নো ফাইল, আমার এখানে কোনো ফাইল নেই। এই যে যখনই আপনার রেড বাটনে ক্লিক করবেন, যখনই আপনার এই যে দেখুন ফ্লাশিং করতেছে, যখন এর রেকর্ডিং হওয়া শুরু হয়ে যাবে তখন এটাকে ফ্ল্যাশ করবে না, অটোমেটিক্যালি লাল বাতি জ্বলে থাকবে। সো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা Zoom H1 কেনার চিন্তা ভাবনা করতেছেন অথবা কোনো সাউন্ড কোয়ালিটি টেস্ট চাচ্ছেন Zoom H1 এর, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সব ধরনের হেল্প করার, এবং কোনো ইনফরমেশন জানার থাকলে আমার কাছ থেকে জানতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।